অত কিছু সামলাতে পারা যায় না। এত দূর অব্দি চলে এসছে পানি। থই থই পানি। মনে রাখছি এতদিন বিনা পানিতে ছিল, খালি বালি দেখা গেছিল। এখন আসল নদীর রূপ এটাই। মনে হচ্ছে পদ্মা, যমুনা। ওই লাইনটা হচ্ছে এটা নতুন ব্রিজ, এটা হচ্ছে রেল ব্রিজ। ওইদিকে উত্তরবঙ্গ যাওয়ার রাস্তা উত্তর, এদিকে দক্ষিণ, এদিকে পূর্ব, এদিকে পশ্চিম। তিলপাড়া ব্যারেজ এই দিকে আছে। এবার তিলপাড়া ব্যারেজ যদি ভাঙে, মানে অবস্থা খারাপ হবে। তাহলে সাঁইথিয়া ধুয়ে মুছে নিয়ে চলে যাবে। স্রোতের আওয়াজ শোনো খালি। বৃষ্টি থামার নাম নাই এখনো অব্দি। চলো, এটা হলো বিজয়া